বন্ধুরা এই পুলিশটি চেকের মধ্যে টাকার অ্যামাউন্ট লিখছিল আর তখনই তার ছেলে একটি বেলুন ফাটিয়ে দেয় আর পুলিশটি চমকে যায়। তারপরে এই ছেলেটি তাড়াতাড়ি 9000-এর জায়গায় 2টা শূন্য বাড়িয়ে দেয় আর তার বাবাকে বলে, আরে বাবা কি হয়েছে? এই যে ভাই বেলুন ফাটিয়েছে আর তুমি ভয় পেয়ে গেলে, তাড়াতাড়ি আমাকে চেকটা দাও, আমি টাকাটা তুলে নিয়ে আসি। এবার পুলিশটি তার ছেলেকে চেকটি দিয়ে দেয় টাকা আনতে। এবার কিছুক্ষণ পরে ছেলেটি চলে যায় ব্যাংকে টাকা তুলতে আর তারপরে পুলিশটির মোবাইলের মধ্যে মেসেজ আছে 9000-এর জায়গায় 9 লাখ তোলা হয়েছে তার অ্যাকাউন্ট থেকে। এবার তার ছেলেকে পুলিশটি ফোন করে, তার ছেলে বলছে হ্যাঁ ব্যাংকে আছি, এখনই যাচ্ছি। এবার তার ছেলেটি টাকাগুলো লুকিয়ে রাখে আর 9000 টাকা নিয়ে তার বাবাকে এনে দেয়। তুই 9 লাখ টাকা তুলেছিস আর আমাকে শুধু 9000 টাকা কেন দিচ্ছিস? এবার ছেলেটি বলছে কই আমি 9 লাখ টাকা তুলেছি, মিথ্যে কথা। এবার তার বাবা সিসি ক্যামেরা চেক করতে চাইলে ওই ছেলেটি বলে, হ্যাঁ বাবা আমি তুলেছি টাকাটা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এবার পুলিশটি তার ছেলেকে লাঠি নিয়ে প্রচন্ড মারধর করতে থাকে।